অবহেলা কতটা যন্ত্রণাদায়ক এটা শুধু তারাই বুঝে যারা প্রতিনিয়ত অবহেলিত। বদলে গেছি দুজনই, একজন নিজের ইচ্ছায়, আরেকজন বাধ্য হয়ে। অযোগ্যকে যোগ্য বানানো সম্ভব, কিন্তু বিশ্বাসঘাতককে বিশ্বস্ত বানানো অসম্ভব। মানুষ দুটো সময় চুপ থাকে, যখন তার কথা বলার কিছু থাকে না, আর যখন তার অনেক কিছু বলার থাকলেও কিন্তু সে বলতে পারে না। বিশ্বাস করলে এতটাই করো যে যাতে সে ঠকাতে গিয়ে লজ্জা পায়। কারো প্রিয়জন না হতে পারাটাও এক ধরনের ভাগ্য, যা সবার থাকে না। প্রার্থনা করি যে যাকে ভালোবাসে তাকেই যেন পায়, কারণ অসমাপ্ত ভালোবাসা সত্যিই খুব কাঁদায়। ভালোবাসা জিনিসটা কোনোদিনও বেঁধে রাখতে নেই, খোলা আকাশে উড়িয়ে দিতে হয়, যাতে সে অনেকটা জায়গা নিয়ে নিজেকে মেলে ধরতে পারে। যার অবহেলায় তুমি বদলে যাবে, একদিন সেই বলবে তুমি অনেক বদলে গেছ। কখনো কখনো ভালোবাসার মানুষের ভালোর জন্যই তার থেকে দূরে সরে যেতে হয়। নোংরা মনের মানুষগুলো ভালোবাসার রাজ্যে রাজত্ব করে বেড়ায়, আর সত্যিকারের ভালোবাসার মানুষগুলো অবহেলার বীরে হারিয়ে যায়। তোমার আমার মাঝে যেটুকু দূরত্ব, তার নাম হলো ভুল বোঝাবুঝি। যার সাথে যতটুকু কথা বলার প্রয়োজন ততটুকুই বলবো, না হলে কথাগুলোর দাম পাওয়া যাবে না। আমি সেই অভিমানী যে বুক ভরা কষ্ট নিয়ে সবার সাথে হাসি। আমি সেই অভিমানী যে সারাদিন হেসে খেলে মধ্যরাতে চুপি সারে কাঁদি। জীবনে একটা জিনিস শিখলাম, চাইলেই কাউকে ভুলে থাকা যায় না। নিজের কষ্ট নিজেরই, অন্যরা তো সান্ত্বনা ছাড়া কিছুই দিতে পারবে না। ভালোবাসার মানুষ কখনো হারিয়ে যায় না, হারিয়ে যায় অভিনয় করা মানুষগুলোই। সব ব্যথা সবাইকে জানানো ঠিক না, কিছুটা দেয়াল জানুক, কিছুটা আয়না দেখুক। প্রত্যাশাগুলো এখন আর স্বপ্ন দেখে না, অভিযোগগুলো এখন আর অভিমান করে না, কিন্তু কষ্টগুলো ঠিকই লুকিয়ে কাঁদে। কিছু লুকানো ব্যথা মানুষকে প্রায় বোবা বানিয়ে দেয়। দিনের আলোতে যারা বেশি হাসে, রাতের আধারে তারাই সবচেয়ে বেশি কাঁদে। এই ব্যস্ত শহরটা যেমন আছে ঠিক তেমনই থাকবে, শুধু বদলে যাবে কিছু গল্প আর কিছু স্মৃতি। সময় পার করার জন্য কারো ইমোশন নিয়ে খেলাটা ঠিক না। ভালোবাসি ভালোবাসি বলা মানুষগুলোই একদিন ভালোবাসা নামক শব্দটাকে ঘৃণা করে। ভুল সিদ্ধান্ত নেওয়াটা জীবনের একটি অংশ, কিন্তু নিজের ভুল সিদ্ধান্তের জন্য অন্যকে দোষারোপ করা অপরিপক্কতার পরিচয়। এই ব্যস্ত শহরে রোজ সব কিছুই হয়, শুধু তোমার আমার দেখাটা হয় না। সে কি তোমায় আমার চেয়েও বেশি হাসায়, যার শহরের মায়ায় পড়ে ভুলে গিয়েছো আমায়? কথা বলতে বলতে যেমন অভ্যাস হয়ে যায়, ঠিক তেমনি কথা না বলতে বলতেও অভ্যাস হয়ে যায়। এটার নামই বাস্তবতা। অভিমান আর রাগ ঝগড়া যাই হোক না কেন, আত্মার সম্পর্ক কখনোই শেষ হয় না। মাগো, তুমি ছাড়া কেউ বোঝে না কোনটা আমার রাগ আর কোনটা আমার ভালোবাসা। যারা সত্যিকারে ভালোবাসে তারা মোনাজাতে কাঁদে, কখনো অভিশাপ দেয় না। শুধুমাত্র ডিপ্রেশনে ভোগা মানুষগুলোই মৃত্যুর অর্ধেক স্বাদ বোঝার ক্ষমতা রাখে। রাগ কমে যায় ভাগ করে নিলে, অভিমান চলে যায় ভালোবাসা দিলে, কষ্ট বেড়ে যায় বন্ধু ভুলে গেলে, আর হৃদয় ভেঙে যায় মনের মানুষ আঘাত করলে। আমিও ভালো থাকতাম যদি একটু স্বার্থপর হয়ে জন্মাতাম। হয়তো আমার থেকে ভালো কাউকে পাবে, কিন্তু তার মাঝে কখনো আমার ভালোবাসাটুকু খুঁজে পাবে না। খুব কষ্ট হয় জানো, যখন নিজের কান্নাটা লুকিয়ে রেখে সবার সামনে হাসির অভিনয় করতে হয়। মানুষ তার সাথে রাগ অভিমান বেশি করে যাকে সে ভালোবাসে। প্রিয় মানুষ অনলাইনে না থাকলে শুধু অনলাইন না, বুকটাও ফাঁকা ফাঁকা লাগে। ভালোবাসা খুব সহজেই হয়ে যায়, কিন্তু মায়া কাটানো যায় না সারা জীবনেও। অন্যের উপরে অভিমান করে নিজেকে কষ্ট দেওয়া মানুষগুলো মারাত্মকভাবে বোকা হয়। মানুষের থেকে প্রত্যাশাটা কমিয়ে দিন, দেখবেন বেশ ভালো আছেন। বাইক চালানো ছেলেটা তোমার ক্রাশ হতে পারে,
কিন্তু যে রোদে হেঁটে তোমাকে এক পলক দেখতে যায় তার ভালোবাসাটা মিথ্যে নয়। কিছু সম্পর্ক ভাঙার কারণ থাকে না, তবু সম্পর্কগুলো নষ্ট হয়ে যায়। কিছু ভুল মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়, কিছু কষ্ট মানুষকে পাথর করে দেয়, কিছু অভিমান মানুষকে অনেক পর করে দেয়, আর কিছু বাস্তবতা মানুষকে অনেক বদলে দেয়। হ্যাঁ, এটাই জীবন। থ্যাংকস ফর ওয়াচিং, টেক কেয়ার।